সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। সাউথ কোরিয়ার রেকর্ড বৃষ্টিপাতের জেরে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৬ জন। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত রাতে রাজধানী সিউলে ৪২২ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এতে সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট এবং সাবওয়ে স্টেশনগুলো পানিতে তলিয়ে যায়। অনেক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ অবস্থায় শহরটির কয়েকশো বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার পাশাপাশি সেখানে সর্বোচ্চ ৩ মাত্রার জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ।